হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। আর বর্ষাতে দেখতেই পাচ্ছ উঠানের কি অবস্থা হয়েছে। এতদিন গরমে মরে যাচ্ছিলাম, এবার বর্ষা পড়েছে, তো এবার বর্ষা তো স্বস্তি নেই। তো যাই হোক, এভাবেই দিনটা শুরু করেছি মঙ্গলবারটা। তো আমাদের উঠানটা আসলে মাটির, সেই কারণেই এরকম কাদা প্যাচ প্যাচ হয়ে যায়। আর বর্ষাতে তো বেরোতে পারছি না, তো যার কারণে পুচকুসোনাকে নিয়ে আমাদের দিন চলে যাচ্ছে। আর পুচকুসোনা দেখো মাথায় এই যে রুমালটা বেঁধে দিয়েছে মা, বলে ঠান্ডা লাগবে না, কারণ ওর তো এই সময় মাফলার তো পাওয়া যাচ্ছে না। পাওয়া গেলেও হয়তো অনলাইনে পাওয়া যেতে পারে, কিন্তু ও এখন কাজ চালানোর জন্য বলছে এটা একদিনের জন্য। তো তাহলে রুমালটা বেঁধেই রাখি, কারণ বাচ্চা ছেলে দেখবে হঠাৎ করে যখন শীতকালে টুপি পরাবে মাথায়, পড়তে চায় না। তো যার কারণে মা বললো যে এটা পরিয়ে রাখ, তাহলে অভ্যেস হয়ে যাবে। তো যার কারণে ওটাকে পরিয়ে রেখে দিয়েছি। আর এই দিকে পরের দিন একটু বৃষ্টিটা থেমেছিল, যার কারণে ডিউটি গিয়েছিলাম। আসার পথে ভাবলাম যে একটু এটা ভিডিওটা শ্যুট করে নিই, খুব সুন্দর লাগছিলো। মাঝপথে রাস্তা, দুদিকে মানে চাষ হচ্ছে। আর এই চাষগুলো যখন হয়ে যাবে খুব সুন্দর লাগবে। রাস্তার দুপাশে দুটো মানে সবুজ সবুজ, পুরো চারিদিকটা একদম সবুজের সবুজ, এত সুন্দর লাগবে। আর যে জল লেগেছে না, এবার হয়তো সম্ভবত চাষ হতে পারে। যদি বৃষ্টিটা এইভাবেই চলতে থাকে তাহলে হয়তো চাষ হতে পারে। তো যাই হোক, বাড়ি চলে এলাম। বাড়ি এসে পুটকুসোনাকে নিয়ে যাচ্ছি বান্ধবীর বাড়ি, পাশেই আমাদের বান্ধবীর বাড়ি। তো যাওয়ার সময় ও বললো যে আমরা এসেছি, তো ওর সাথে ঠিকভাবে কথাবার্তা হলো না আর কি। তো তার কারণে ওর বাড়ি গেলাম আর কি, একটু দেখা করতে। অনেক দিনে সেই ছোটোবেলাকার বান্ধবী বলতে পারো। তো ওরও একটা মেয়ে হয়েছে, তো ওর মেয়েকেও একবার দেখতে গিয়েছিলাম। মানে ওর শ্বশুরবাড়ি যায়নি, বাপের বাড়িতেই এসেছিলো, মানে আমাদের পাশেই ওর বাপের বাড়ি, আর এখানেই বিয়ে হয়েছে। তো বাবুকে ওর পাশে দাঁড় করিয়েছি, ওর মুখটা কীরকম ফুলিয়ে দিয়েছে দেখো, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর ও বেশ মজা পাচ্ছে, ওর মেয়ে খুব মানে এখন মজাতে আছে। ও খুব কান্দে, যখন কান্নাকাটি করে এরা দুজনেই প্রচুর। আমাদের বাবুও যখন কান্না শুরু করে দেয় না, ব্যাস তাহলে ওর হয়ে গেছে। আর এর কান্না পুরো আমাদের বাড়ি পর্যন্ত শোনা যায়, এমন কান্নাকাটি করে। এখন কেমন তাকিয়ে আছে ক্যামেরার দিকে। আর এখনকার বাচ্চাদেরকে বলতে হবে না, ক্যামেরা দেখতে পেলে এমন তাকিয়ে থাকবে বাবা, মানে কিছু বলার নেই। এদিকে আমি ওর বাড়ি থেকে স্নান করে নিয়েছি, চুলটা ভেজা আছে, তো যার কারণে শুকিয়ে নিচ্ছি। আর একটু রোদও দিয়েছিল, তো যার কারণে শুকোতে বেশি টাইম লাগলো না। এদিকে বাবুকে একটু চেঞ্জ করে দিচ্ছিলাম, কারণ বাবু একটু হিসি করে দিয়েছিল, তো যার কারণে ওর ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছিলাম। ওর মা খেতে গিয়েছিল, তো যার কারণে ও আমার কাছেই ছিল। আর ও হবার পর থেকে টাইমটা কীভাবে যে কেটে যায় মানে বুঝতে পারি না, কারণ এতদিন তো বাড়িতে যেহেতু আমি একা থাকতাম, তো কার সাথে কথা বলবো কি বলবো মানে খুঁজে পেতাম না, সবসময় নিজেই মোবাইল নিয়ে পড়ে থাকতাম। আর এখন পুচকুসোনা আছে বলে পুচকুসোনাকে নিয়ে একটু টাইমটা চলে যায়, মানে খুব ভালোভাবেই কেটে যায়, মানে বুঝতে পারি না। কখনো কখনো ওকে নিয়ে এতটাই মেতে থাকি যে কখন কি ভিডিও ছাড়তে হবে ইউটিউবে, সেটাও মানে একবার দুবার মিস্টেক হয়ে যায়। তো যাই হোক, সেটা তো এক দুদিন মিস্টেক হতেই পারে, কিন্তু পুচকুসোনাকে মানে সবসময় যে আমি নিয়ে রাখি, মানে এটা তো আমার খুবই ভালো লাগে, মানে আমার বোরিং লাগে না। ওকে নিয়ে আমার ঠিক টাইম কেটে যায় আর কি। আর ও দেখো মোবাইল পেলে ওর আর কিছু চাই না। চেষ্টা করছিলাম ঘুম পাড়াবার আর কি, তো কোনো মতে ঘুমোবে না ও আর কি। তো ওর মা আসবে, তারপরে ওকে দিয়ে দেবো ওর মাকে। তো ওই জন্য আমার কোলেই আছে এখন। ওর মনে হচ্ছে খিদে পেয়ে গিয়েছিলো, তো যার কারণে ও থাকছিল না। খিদে পেলে ও কাউকে চেনে না, তখন আর ও থাকতে চায় না, মানে এমন কান্না শুরু করে দেয়, মানে তখন রাখা ওকে অসম্ভব হয়ে যায়। খিদে একবার পেয়ে গেলে ওকে মানে কোনো মতে কেউ রাখতে পারবে না, কোনো মতে না। তো যাই হোক, ওকে ওর মায়ের কাছে দিয়ে দিলাম। তারপরে আমার এই স্কুলের কাজগুলো ছিল খাতার কিছু, তো সেইগুলো সারছিলাম। বাচ্চাদের ওয়েট টোয়েট এসবগুলো সব তুলতে হয় মাসের প্রথম দিকে আর কি, একটু চাপ থাকে মাসের প্রথমে, আর মাসের লাস্টের দিকেও একটু চাপ থাকে, মানে ভীষণই বলতে পারো একটু চাপ থাকে। তো যাই হোক, টাইম তো এমনিতে তো আর পাওয়া যায় না, কারণ এদিকে ইউটিউবটাও যেহেতু করতে হয়, মানে একটা টাইম আছে, সেই টাইমে এবারে ভিডিও ছাড়ো, এডিট করো, অনেক রকম সমস্যা। আর একা হাতে সব দিকটা ম্যানেজ করা যায় না সত্যিই। তো আর আমাকে যেহেতু একাটাই সব দিকটা ম্যানেজ করতে হয়, তো যার কারণে আমাকে সব দিকটা মানে ঠিক বজায় রেখে নিই আমি আর কি। মানে অতটা অসুবিধা হয়নি, কিন্তু কখনো কখনো মনে হয় যে হ্যাঁ, আমার সাথেও যদি কেউ একটু হাতে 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 কাজ করে দিত তো ভালো হতো। তো যাই হোক, কাজগুলো করে নিচ্ছিলাম, সেই ইয়েতে আবার বাবুকে ওর মা রেখে দিয়ে গেল, কারণ বিছানাটা একটু এলোমেলো হয়ে গিয়েছিল। তো তার কারণে ওর মা একটু রেখে দিয়ে গেল, যে বললো একটু দেখো আমি এখনই আসছি। তো ও তো সোজা কোনো মতে থাকবে না শুয়ে, সে পাল্টি ও খাবেই। আর ও খাতার উপরে আমার পাল্টি খেয়ে গিয়েছিল, তো যার কারণে ওকে আবার আমি তুলে ওকে আবার সরিয়ে দিলাম। কারণ এত ছটপটে হয়ে গেছে এখন, ও বসতে শিখলে আর দাঁড়াতে শিখলে কি করবে, মানে পুরো মানে ঘরটা আমাদের কি করে রাখবে, মানে ওইটাই ভাবছি যে কি করবে। এখনই এই শুয়ে শুয়ে ওর মানে এত দুষ্টুমি ওর, মানে ওর
মানে একটু বসতে শিখে গেলে তাহলে আর দাঁড়াতে শিখে গেলে তাহলে তো আর ওকে রাখাই যাবে না, তখন গোটা ঘর এলোমেলো করে একদম খাতাপত্র ছিঁড়ে একাকার করে দেবে। তো যাই হোক ওকে একটু আদর করলাম। ও যখন সামনে থাকে তখন কোলে না নিয়ে আমি থাকতে পারি না, যতই ওকে কোলে নিই। মানে সামনে থাকলে আমার মানে সবসময় কোলে নিতে মন যায় আর কি। সন্ধ্যাবেলায় একটু মানে চা খেতে মন যাচ্ছিলো, অনেকদিন চা খাইনি, তো তার কারণে চাটা করবো। বাবা দুধটা ফেটে গেছে, তো যাই হোক দুধটা ফেটে গেলেও আর কি চাটা খুব সুন্দরই হয়েছিল। আমি এমনিতে চা পছন্দ করি না, আমি লিকার চা খাই, তো সেদিন একটু মন গেল যে দুধ চা করি। অন্য কারো দেখেছি চায়ের প্রতি এতই নেশা যে মানে ওকে যখনই দেবে চা সে তখনই খাবে, সে দুপুর হোক সন্ধে হোক মানে রাত হোক, মানে অনেকেরই থাকে। তো আমার সেইটা নেই আর কি, যে আমি চা খেতেই হবে মানে এরকম কোনো ব্যাপার নেই। আমি এমনিতে লিকার চাটাই বেশি খাই, কারণ দুধ এমনিতেই আমার বলতে গেলে গায়ের দুধ এটা আমার সহ্য হয় না, জানি না কেন আমার প্রচুর পিম্পলস বেরিয়ে যায়। তো আর দুধের মানে দুধ জাতীয় জিনিস খেলেই আর কি পিম্পলস হয়, মানে এটা শুনেছি আর কি। আর একবার দেখেও ছিলাম ইউটিউবে, তো জানি না কতটা কি সত্যি কথা। যাই হোক বর্ষার 2টো দিন এভাবেই কেটে গেল। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থেকো সুস্থ থেকো এই কামনেই করি। টাটা।